অনেক ছোট এটা। বাঁকা করার জন্য সফট কার্লস লেখা আছে দেখতে পাচ্ছেন। চুল একেবারে বাঁকা বাঁকা করার জন্য এটা লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন হেয়ার ড্রায়ার, এগুলো হেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি ভালো আছেন প্রবাসী ভাই বোনেরা। আমার পিছে দেখতে পাচ্ছেন, আপনারা বলতেছেন যে হেয়ার ড্রায়ার, হেয়ার স্ট্রেট, তারপরে হেয়ার যে চুল বাঁকা করে এগুলো মেশিনগুলো দেখানোর জন্য কীরকম দাম পড়ে এগুলার। তা আমি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন হেয়ার ড্রায়ার, এগুলো হেয়ার ড্রায়ার দেখতে পাচ্ছেন, এটা একটা আছে, তারপর এটা একটা আছে। তা আমি দামটা দেখাতেছি আপনাদেরকে। এখন হেয়ার স্ট্রেট দেখতে পাচ্ছেন, এটার দামটা আমি দেখাতেছি। দামটা, এটা কোম্পানিটা ভালো, মেড ইন ইটালি, কোম্পানিটা ভালো দেখাতেছি আমি। তারপরে দেখাতে পাচ্ছেন 3 বছরের গ্যারান্টি আছে, এটা দেখতে পাচ্ছেন। এটার দামটা হলো 169 রিয়াল দেখতে পাচ্ছেন, 169। ওয়াটটা দেখবেন আপনারা, 2200 ওয়াট লেখা আছে দেখতে পাচ্ছেন। তারপরে এটা আছে হলো 2400 ওয়াট দেখতে পাচ্ছেন। আপনার এটার পার্থক্য হলো এটার উপরের সিস্টেমটা পার্থক্য দেখতে পাচ্ছেন। এটার দামটা একটু বেশি, 359 রিয়াল দেখতে পাচ্ছেন। তারপরে চুল সোজা করার জন্য দেখতে পাচ্ছেন, এখানে আছে চুল সোজা করার জন্য। এটার দামটা হলো 229 রিয়াল, এটা চুল সোজা করার জন্য। তারপরে আছে হইলো এটা দেখতে পাচ্ছেন চুল হালকা বাঁকা করার জন্য, দেখতে পাচ্ছেন সফট কার্লস। তার একটা আছে হলো চুল বেশি টাইট বা চুল বেশি বাঁকা করার জন্য। এটার দামটা আমি দেখাতেছি। 189 রিয়াল দেখতে পাচ্ছেন, 189 রিয়াল। তারপর এটা চুলটা বেশি বাঁকা করার জন্য দেখতে পাচ্ছেন, এটার দামটা হলো 169 রিয়াল দেখতে পাচ্ছেন। তারপর ওইদিকে আছে মিনি, যেটা হাতে নিয়ে আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, ওইটার দামটা আমি দেখাইতেছি আপনাদেরকে এখন। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা কোম্পানি, লেভেল্লা কোম্পানি। এখানে 3টা আছে ছোট ছোট। এটা হলো মিনি, এটা আপনি হাতে নিয়ে ঘুরতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন দেখতে পাচ্ছেন। এটা 3টা আছে, একটা স্ট্রেট, একটা হলো চুল বাঁকা করার, আর একটা আছে হলো চুল শুকাবার। দেখাইতেছি দেখতে পাচ্ছেন, এটা আপনি হাতে নিতে পারবেন, অনেক ছোট এটা দেখতে পাচ্ছেন। তারপর এটা আছে চুল স্ট্রেট করার জন্য, সোজা করার জন্য। তারপরে আছে এখানে একটা আছে চুল সোজা করার জন্য। তারপরে এটা আছে চুল বাঁকা করার জন্য। তারপর আর একটা টাইট কার্লস, আর এটা লেখা আছে হলো সফট দেখতে পাচ্ছেন, এটা নরমভাবে।